বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ধীরে ধীরে পদ্মা সেতুর নিকটে চলে যাচ্ছি। এই হচ্ছে সেই পদ্মা সেতু, বহুল আকাঙ্ক্ষিত সেই পদ্মা সেতু, যার নিকটে আমি ধীরে ধীরে যাচ্ছি। এই সেই মেগা প্রজেক্ট। এবং শরীয়তপুরবাসীর স্বপ্ন, বিশেষ করে দক্ষিণাঞ্চলীয় অঞ্চলগুলো যেগুলো আছে, সবারই এটা ড্রিম ব্রিজ, মানে স্বপ্নের সেতু। যেটা দিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় এবং দক্ষিণাঞ্চলীয় জনপদ রাজধানী ঢাকার সাথে যুক্ত হবে এবং অন্যান্য এলাকার সাথেও যুক্ত হবে। এই সেই ড্রিম ব্রিজ। এখানে বাতাস যেমন আছে, রোদের তাপও আছে, কিন্তু অতটা খারাপ লাগছে না বাতাস থাকার কারণে। যেহেতু এটা বড় নদীর তীর এলাকা, যে কারণে বাতাস থাকে প্রায় সব সময়। গরম অতটা বোধ হয় না, যদিও আর্দ্রতা আছে তার সাথে, বাতাসের সাথে।